জীবন খুব সুন্দর। জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত। নিজে যদি ভালো থাকি, প্রত্যেকটা মানুষকে আমরা ভালো রাখতে পারবো। তো আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। জীবন খুব সুন্দর। জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত। নিজে যদি ভালো থাকি, প্রত্যেকটা মানুষকে আমরা ভালো রাখতে পারবো। তো আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। জীবন খুব সুন্দর। জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত। নিজে যদি ভালো থাকি, প্রত্যেকটা মানুষকে আমরা ভালো রাখতে পারবো। তো আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে।